হ্যালো বন্ধুরা, ভক্ত ইটিং চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে মেনু নিয়ে চলে এসেছি ঝোল ছাড়া মেনু। মানে কোনো ঝোল নেই, ঝোলের কোনো মেনু নেই, ঠিক আছে? তো বলে দিচ্ছি বন্ধুরা, প্রথমে আছে বেগুন ভাজা, দ্বিতীয়ত আছে ভেন্ডি সেদ্ধ, তৃতীয়ত আছে আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে মাখা, চতুর্থ হচ্ছে গিয়ে তোমার বাঁধাকপি, আর হচ্ছে একটা করে ডিম, সঙ্গে নিয়ে নিয়েছি 2 টুকরো করে লেবু। তো আজকের মেনুতে এই আছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমরা যখন ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছাবে। তো বন্ধুরা, বেশি বকবক না করে ঝটপট শুরু করছি। 1 2 3 স্টার্ট। এত আইটেম কোনখান থেকে শুরু করবো খুঁজে পাচ্ছি না। করেই ফেলি, একটা গোড়ানো যাবে।
কি জিতে আছে তাই? হ্যাঁ, এটা কি? এটা কি? তো বন্ধুরা দেখো, আমার থালাতে দেখো, বৌদিমণিটা দেখো, বৌদিমণিটা কিছু নাই। দেখ আমার খাওয়া হয়ে গেছিল, আমার একটুখানি তো বন্ধুরা জিতে গেছি। আজকের পানিশমেন্টটা কিরকম আছে শুধু দেখে নাও। আমরা এক্ষুনি আসছি পানিশমেন্ট নিয়ে। বন্ধুরা পানিশমেন্টটা নিয়ে চলে এসছি, আর কি যে পানিশমেন্ট হবে বুঝতেই পারছি না। আর সবসময় আমিই পানিশমেন্ট পাচ্ছি, কেন কি জানি হেরে যাচ্ছি। বৌদিমণির খুব আনন্দ হচ্ছে হেরে গিয়ে। তা কি তো করব? বন্ধুরা চলে এসছি আমরা পানিশমেন্টটা নিয়ে। তো পানিশমেন্টটা কি আছে দেখে নাও। টাটা টানা টানা টানা। তো বন্ধুরা এটা কি জিনিস বলো তো? বরবটি। তো বন্ধুরা এইটা কিন্তু বৌদিমণি এখন খাবে, ঠিক আছে? নাও যাই এই ঘাস ঘাস করে। চালু শুরু আরম্ভ। হ্যাঁ কাঁচা বরবটি খেতে হবে। হ্যাঁ, গজ গজ করে ঘাসের মতন গন্ধ। সব দিন তো রান্না করে খাও, আজকে একটু কাঁচা খেয়ে দেখো কেমন টেস্ট। তো বন্ধুরা কি করব, হেরে গেছে। আমি এখন সবসময় হাঁটছি কেন কি জানি, মন্ত্র দিয়ে দিয়েছে ও। কি জানি কদিন ধরে হাঁটছি শুধু। তো দেখো হেরেছি যখন, পানিশমেন্ট তো আমাকে পেতেই হবে। আর আমি দেখো পানিশমেন্টটা নিয়ে নিচ্ছি, তোমরা সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো বন্ধুরা বৌদি যে খাচ্ছে বৌদিমণি, তা তোমাদের কেমন লাগছে আমাদের কমেন্টে জানাবে। না হলে আমরা কি করে বুঝবো যে তোমাদের কেমন লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবে, আর একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তাহলে আমরা যখনই ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছবে। তো তোমরা সবাই ভালো থাকবে, আমরাও ভালো থাকবো, আর পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসছি। ততক্ষণ টাটা।